এটা হচ্ছে মাস্কো ডেইরি অ্যাগ্রোর মাস্কো ডেইরি এন্টারপ্রাইজ। ওনাদের হচ্ছে নিজস্ব খামার, যেখানে অনেকগুলা ইমু পাখি, উট পাখি ওনাদের আছে। ছোটটা হচ্ছে ইমু পাখি আমার জানার মতে, আর বড়টা হচ্ছে উট পাখি। উট পাখির গলা অনেক লম্বা হয় এবং পাগুলা অনেক লম্বা হয়, যেখানে ইমু পাখিগুলার পাগুলো অনেক ছোট হয় এবং গলাগুলা উট পাখির তুলনায়। দেখছেন কি সুন্দর তাদের এই জায়গাটার মধ্যে। তবে আমি আজকে তাদের সাজেশন করব যে এটা আসলে এত ছোট জায়গার মধ্যে এদের আসলে রাখা যাবে না। ওনাদের যেহেতু জায়গা আছে প্রচুর, ওনারা এটার এরিয়ার জন্য একটু বড় এরিয়া করে দিলে এগুলোর পালকগুলো দেখতেও যেমন সুন্দর হবে, চেহারাগুলো অনেক সুন্দর হবে।